আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রেইনবো ভিডিও। আমি ফেরদৌসি আছি আপনাদের সাথে। তো আজ আমি আপনাদেরকে জানাবো ওয়ালটনের যে 8 সেফটির যে ফ্রিজ রয়েছে সে ফ্রিজের সম্পর্কে, ফ্রিজের মডেল, প্রাইস এবং এর ভিতরটা সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা ঘরে বসে সুন্দরভাবে পুরোটা দেখে সিদ্ধান্ত নিতে পারেন যে আসলে কোনটা নেবেন। আর বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি যে এই ডিজাইনটা, এটা গ্লাস ডোর, আর মডেল হচ্ছে WFD 1B6। আর এখানে যে প্রাইসটা দেওয়া আছে 19,500 টাকা। 19,500 টাকা। কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি। আর এই যে প্রোডাক্টের বিভিন্ন ইনফরমেশান যেটা চাই সবটা কিন্তু এই পাশে সুন্দরভাবে এখানে দেওয়া আছে। ক্রস ভলিউম 132 লিটার, নেট ভলিউম 129 লিটার। টেকনোলজি জার্মান টেকনোলজি বাট মেড ইন বাংলাদেশে তৈরি হয়েছে। ন্যানো হেলথ কেয়ার অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট। এটা হচ্ছে যে এই গ্যাসকেটটা যেটা রয়েছে এটা অ্যান্টি ফাঙ্গাল, যার কারণে এটাতে ফাঙ্গাস হবে না, ব্যাকটেরিয়া হবে না। ধরনের একটি ওপরটা হচ্ছে ডিপ। যাদের ফ্যামিলিতে লোক সংখ্যা খুবই কম তারা কিন্তু এই 8 সেফটির এই ফ্রিজটা তারা নিতে পারেন। এটা হচ্ছে ডিপের জায়গাটা। এটা গ্লাস ডোর, এটা সম্পূর্ণ গ্লাস ডোর। এটা হচ্ছে নর্মালের চেম্বার, এটা হচ্ছে নর্মাল। আইস বক্স, আর এই যে সবজি রাখার যেটা রয়েছে এটা আছে এখানে সবজি রাখার জন্য। আর এটা হচ্ছে ডোর চেম্বার। যে ফ্রিজ পাশে যে আমরা একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা একই ফ্রিজ, এটাও 8 সেফটি। যে কোড নেমটা দেখেন, মডেলটা WFD 1B60702। আর 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। ন্যানো হেলথ কেয়ার অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট, সবই একই। এটাও গ্লাস ডোর, এটাও সম্পূর্ণ গ্লাস ডোর। এটা ব্যাকটেরিয়া হবে না, দুইটা সেম, দুইটা একই জিনিস, শুধু দরজার ডিজাইনটা একটু আলাদা। প্রাইসটা একই, 19,500 টাকা। 19,500 টাকা।